তীব্র তুষারপাত ও বৈরী আবহাওয়ার কারণে জার্মানিতে অচলাবস্থা যেন কাটছেই না। শনিবার দিনভর তীব্র তুষারপাত, বৃষ্টি এবং বাতাসের কারণে বন্ধ হয়ে যায় বিমান চলাচল। ভয়াবহ তুষারপাতের কবলে পড়ে দেশটির মিউনিখে জরুরি অবতরণে বাধ্য হয় প্রতিবেশী অস্ট্রিয়া ও সুইজারল্যান্ডের বিমানও বাতিল করা হয়। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটের সব ফ্লাইট। এমন পরিস্থিতিতে বিপাকে পড়েন হাজারো যাত্রী। শুধু বিমান নয়, খারাপ আবহাওয়ায় স্থবির হয়ে পড়ে জার্মানির রেল ও সড়কপথ। জার্মান রেল কর্তৃপক্ষ জানায়, মাত্রাতিরিক্ত বরফের কারণে আন্তনগর সহ আঞ্চলিক অনেক ট্রেনই স্টেশন ছেড়ে যেতে পারেনি। সবচেয়ে বেশি বিপাকে পড়েন দক্ষিণ জার্মানির সড়ক ও মহাসড়কের যাত্রীরা। কমপক্ষে 50 সেন্টিমিটার ঘন তুষারপাত ও জমে থাকা বরফ আর বৃষ্টিতে দুর্ঘটনার শিকার হয় 350-এরও বেশি যানবাহন। আহত হন বেশ কয়েকজন চালক ও যাত্রীও। এমন পরিস্থিতিতে জার্মানি ছাড়াও অস্ট্রিয়া ও সুইজারল্যান্ডে স্থানীয় সহ সবাইকে সাবধানে চলাচলের আহ্বান 3 দেশের প্রশাসনের। ব্যাংক থেকে নগদে অ্যাড মানি করে প্রতি সপ্তাহে জিতুন মালদ্বীপে কাপল হলিডে প্যাকেজ। এদিকে বৈরী আবহাওয়ায় বাতিল করা হয় দেশটির প্রথম সারির জনপ্রিয় ফুটবল লিগ বুন্ডেসলিগার বায়ার্ন বনাম ইউনিয়ন বার্লিনের মধ্যকার ম্যাচটিও। জার্মানি থেকে বিটু বড়ুয়া, সময় সংবাদ।